আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের জার্নি স্টার্ট করেছিলাম মতিঝিল থেকে, আর এই মুহূর্তে আমরা রয়েছি আগারগাঁও মেট্রো রেল স্টেশনে। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন বাণিজ্যিকভাবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল যাত্রা শুরু করেছে, আর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলকে প্রস্তুত করার জন্য পুরোদমে কাজ চলছে। আমরা আমাদের ঠিক আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি মতিঝিল থেকে আগারগাঁওয়ের কাজের অগ্রগতি কতটুকু হয়েছে। আপনারা চাইলে মতিঝিল থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলের কাজের অগ্রগতি কতটুকু হয়েছে তা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তবে এই মুহূর্তে আমরা এগিয়ে চলেছি আগারগাঁও থেকে উত্তরার দিকে। একসময় মেট্রো রেলের কাজের জন্য যে সড়কে ছিল ভোগান্তি, আজ সেই সড়কই ছড়াচ্ছে মুগ্ধতা। মাথার উপরে চলছে মেট্রো রেল আর সড়কে চলছে যানবাহন। মেট্রো রেলের কাজ শেষ হয়ে যাওয়ার কারণে এই সড়কটি এখন নতুন রূপে আরও আকর্ষণীয়ভাবে ফিরে এসেছে। আপনি যেমন মেট্রো রেলের মাধ্যমে খুব দ্রুত উত্তরা থেকে আগারগাঁও চলে আসতে পারবেন, ঠিক একইভাবে সড়ক পথেও খুব দ্রুত চলে যেতে পারবেন আগারগাঁও থেকে উত্তরা। এই সড়কের প্রশস্ততা হয়েছে পিচ ঢালাই, সব মিলে এক চমৎকার সড়কে পরিণত হয়েছে আগারগাঁও থেকে উত্তরা। চলতে চলতে আমরা এই মুহূর্তে রয়েছি তালতলা বাস স্ট্যান্ডে, আর সামনেই রয়েছে শেওড়াপাড়া, কাজীপাড়া এবং মিরপুর 10 নম্বর। আমরা যারা এই সড়কে নিয়মিত যাতায়াত করি তারা জানি এই সড়কে চলতে হলে কতটা ভোগান্তি পোহাতে হতো। লম্বা সময় চলে যেত এই সড়ক পার হতে। কেউ এখন যদি এই সড়ক দিয়ে যান সেই সময়ের কথাগুলো হয়তো বিশ্বাসই করতে পারবেন না। প্রিয় দর্শক, দেখুন কত দ্রুত আমরা আগারগাঁও থেকে তালতলা হয়ে শেওড়াপাড়া পৌঁছে গেছি। এক সময় হয়তো এটা কল্পনাই করা যেত না। এক সময় যেখানে আগারগাঁও থেকে মিরপুর 10 নম্বর আসতে ঘন্টা কেটে যেত, সেখানে এখন সময় লাগছে 5 থেকে 7 মিনিট। দূর থেকে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন দেখা যাচ্ছে। আগারগাঁও থেকে এখন পর্যন্ত আমরা সড়কে কোনো যানজট দেখতে পাইনি। সড়কের মাঝখানে ডিভাইডারগুলোতে সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়ে গেছে। এটি শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন। যদিও মেট্রো রেলের শেওড়াপাড়া স্টেশনে এখন মেট্রো রেল থামছে না, তবে এর কাজ প্রায় শেষের পথে। আমাদের হাতের বাম পাশে রয়েছে মেট্রো রেল স্টেশনে ওঠার সিঁড়ি। আমরা আবারও দ্রুতগতিতে সামনের দিকে এগিয়ে চলছি। আপনাদেরকে নিয়ে যাব আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত, দেখাবো মনোমুগ্ধকর এই পুরো সড়কটি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে রয়েছি। এই শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে সবসময় গাড়ির একটা জটলা দেখা যায়, যা আজকে চোখে পড়ল না। আজ এই সড়ক দিয়ে চলতে যে আগের ভোগান্তির কথাগুলো মনে পড়ে যাচ্ছে। কতটা ভোগান্তির শিকারই না হয়েছি এই সড়ক দিয়ে চলতে যেয়ে। শুধুমাত্র মেট্রো রেলের কারণেই খুলে গেছে যোগাযোগের আরও একটি পথ। মেট্রো রেল যে শুধুমাত্র নগরবাসীর ভোগান্তি কমাবে তাই নয়, কমিয়েছে উত্তরা থেকে মিরপুরের দূরত্বও। মিরপুর থেকে উত্তরা যাওয়ার জন্য এখন আর বিমানবন্দর সড়কটি ব্যবহার করতে হবে না বিআরটি প্রকল্পের কারণে অসহনীয় যানজট পোহাতে। এখন মেট্রো রেলের নিচ দিয়ে করা পথ দিয়ে মাত্র 10 মিনিটে মিরপুর থেকে উত্তরা চলে আসা সম্ভব। মিরপুরের পল্লবী থেকে উত্তরা আসতে সময় লাগছে মাত্র 10 মিনিট, যা এক সময় ভাবাই যেত না। বিকল্প এই পথটি তৈরি হয়েছে মেট্রো রেলের ঠিক নিচ দিয়ে। আমরা মিরপুর থেকে উত্তরা যাব এই মেট্রো রেলের নিচের পথ ধরে। দেখব বর্তমানে এই বিকল্প পথের কী অবস্থা। মেট্রো রেলের কাজ শেষ হয়ে গেলেও কিছুদিন আগেও মেট্রো রেলের নিচের সড়কের অবস্থা খুব একটা ভালো ছিল না, তবে আজকে এসে একদম বদলে যাওয়া চিত্র দেখতে পেলাম। পিচ ঢালাই করা হয়েছে, মসৃণ করা হয়েছে সড়ককে। আমরা কাজীপাড়া হয়ে মিরপুর 10 নম্বরের দিকে এগিয়ে যাচ্ছি। কাজীপাড়া থেকে মিরপুর 10 পর্যন্ত সবসময় একটা জটলা লক্ষ্য করা যায়। আজকে দেখব এই গাড়ির জটলাটা কতটুকু হয়। আগারগাঁও থেকে এখন পর্যন্ত যান চলাচল স্বাভাবিক ছিল, কোনো জায়গাতে একটুও আমাকে দাঁড়াতে হয়নি। দেখা যাক সামনের পথটুকু কেমন হয়। প্রিয় দর্শক, আমরা মিরপুর 10-এ পৌঁছে গেছি। মিরপুর 10 যেহেতু 4 রাস্তার মোড়, খুব স্বাভাবিকভাবে একটু গাড়ির গতি কমবে।
যদিও উপরে ফুট ওভারব্রিজ রয়েছে, তারপরেও বাচ্চা বুড়ো অনেককেই দেখা গেল সড়ক পথে রাস্তা পার হতে। আমাদের সচেতনতার অভাব আমাদের সড়ক পথে চলাচলকে করে দেয় জটিল, রাস্তায় পড়তে হয় জ্যামের মুখোমুখি। যাই হোক বন্ধুরা, আমরা মিরপুর 10 থেকে এগিয়ে যাচ্ছি পল্লবীর দিকে। আমরা এই মুহূর্তে মিরপুর 10-এর যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেই স্টেশন পার হলাম। আমাদের সামনেই রয়েছে পল্লবী, আর পল্লবী থেকে চলে যাব সরাসরি উত্তরা। অবাক করা ব্যাপার হলো আজকে পুরো রাস্তাটাই কিন্তু আমরা ফাঁকা পাচ্ছি। এই যেন বদলে যাওয়া ঢাকারই একটি চিত্র হতে যাচ্ছে। মিরপুরের এই সড়কটি কিন্তু মেট্রো রেল হওয়ার আগের থেকেই ছিল, তবে মেট্রো রেলের কারণে নতুন যে সড়কের সৃষ্টি হয়েছে তা শুরু হবে আরও একটু পর। তখন দেখতে পাবেন নতুন সড়ক দিয়ে উত্তরা যেতে কতটুকু সময় লাগে। আজ যখন মতিঝিল থেকে আগারগাঁও আসছিলাম, তখন মেট্রো রেলের পিলারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পোস্টার দেখতে পেয়েছিলাম, যা আগারগাঁও থেকে মিরপুর পর্যন্ত নাই বললেই চলে। আগারগাঁও থেকে কিন্তু মেট্রো রেলের পিলারে কোনো ধরনের পোস্টার চোখে পড়েনি। হয়তো নতুন করে সচেতনতা সৃষ্টি করা হয়েছে জনগণের মাঝে। মেট্রো রেলের পিলারে পোস্টার লাগানোর উপর সরকার থেকে কড়াকড়ি নিষেধারোপ করা হয়েছে, যারই ফলেই এখন পর্যন্ত কোনো পোস্টার কিন্তু আমাদের চোখে পড়েনি। এই পোস্টারবিহীন মেট্রো রেল দেখতেও কিন্তু ভালো লাগছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আপনার আশেপাশে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করুন, যাতে এরকম সুন্দর সৃষ্টিগুলোকে পোস্টার দিয়ে না ঢেকে ফেলা হয়। প্রয়োজনে প্রশাসনের সাহায্য নিন। আসুন আমরা আমাদের শহরকে সুন্দর করি, আমাদের ভালো লাগার মতো করে তৈরি করি। আমরা যেমন শহর চাই তেমন শহর পেতে হলে আমাদেরকেই সবার আগে এগিয়ে আসতে হবে। আমরা কিন্তু খুব দ্রুত উত্তরার দিকে এগিয়ে চলেছি। আশা করব শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু পল্লবী মেট্রো রেল স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই হয়তো পল্লবী মেট্রো রেল স্টেশনটি দেখতে পাওয়া যাবে। প্রিয় দর্শক, পল্লবী মেট্রো রেল স্টেশন দেখা যাচ্ছে। দূর থেকে দৃশ্যমান এই মেট্রো রেল স্টেশনটি পল্লবী মেট্রো রেল স্টেশন। অবশেষে চলে এলাম পল্লবী মেট্রো রেল স্টেশনে। আপনারা হয়তো জানেন শুধুমাত্র আগারগাঁও স্টেশনেই মেট্রো রেল থামছে আর সরাসরি চলে যাচ্ছে উত্তরা। এর মাঝখানের মেট্রো রেল স্টেশনগুলোতে কিন্তু এখনও মেট্রো রেল থামছে না, যদিও এই মেট্রো রেল স্টেশনগুলোর কাজ প্রায় শেষের পথে। ধীরে ধীরে একটা একটা করে এই স্টেশনগুলোতেও মেট্রো রেল থামতে শুরু করবে। আমরা পল্লবী থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে এসেছি। এদিকটায় মিডিয়ানের গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, যার ফলে দেখতেও ভালো লাগছিল। পল্লবী থেকে মিরপুর ক্যান্টনমেন্টের উপর দিয়ে মিরপুর ডিওএইচের পাশ দিয়ে এই মেট্রো রেল চলে গেছে উত্তরাতে। আমাদের সামনেই রয়েছে মিরপুর সেনানিবাসের মূল ফটক। আমরা এই মুহূর্তে যে সড়ক দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই সড়ক দিয়েই তৈরি হয়েছে বিকল্প সড়ক। মূলত এখানে বিশাল একটি লেক ছিল, এখনও সড়কের দুই পাশে লেকটি রয়েছে।
মেট্রো রেলের কাজের সুবিধার্থে এই সড়কটি করা হয়েছিল। কিছুদিন আগেও এই সড়কটি কাদামাটির সড়ক ছিল। মেট্রো রেল উদ্বোধনের দিন মিরপুর ডিওএইচএস থেকে উত্তরা দক্ষিণ পর্যন্ত এই সড়কটির পিচ ঢালাই করা হয়। এটি শুরুতে 1 লেনের জন্য করা হলেও খুব শীঘ্রই এটিকে 2 লেনে উন্নীত করা হবে। বর্তমানে উপর দিয়ে 4 ঘন্টা মেট্রো রেল চললেও এই সড়ক পথে 24 ঘন্টায় যান চলাচল করছে। মেট্রো রেল যখন পুরোদমে চলবে এই সড়ক পথেও যান চলাচল অনেকটাই বেড়ে যাবে। সামনেই দেখা যাচ্ছে উত্তরা দক্ষিণ স্টেশনটি। বর্তমানে এই স্টেশনের নিচের দিকটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেও এই জন্য খুব ভালো লাগছিল। এই স্টেশনটি দেখতে দেখতে চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই স্টেশন পার হয়ে আমরা চলে যাব মেট্রো রেলের উত্তরা সেন্ট্রাল স্টেশনের দিকে, যেটিকে খুব শীঘ্রই খুলে দেওয়া হবে মেট্রো রেলের যাত্রীদের জন্য। এদিকটায় সড়কের 2 পাশ মিলে 4 লেন করা হয়েছে। মিডিয়ানে গাছ রোপণ করা হবে, দেয়া হবে স্টিলের রেলিং। সড়কের এখান থেকেই কিন্তু দেয়াবাড়ি হাউজিং প্রজেক্টটি দেখা যাচ্ছিল। মিডিয়ানে রং করা এবং রোড মার্কিং দিয়ে দেওয়ার কারণে এই সড়কটি দেখতে বেশ ভালো লাগছিল। অনেক বাইকার কিংবা যারা দ্রুত গতিতে গাড়ি চালাতে পছন্দ করেন তাদের অনেকেই কিন্তু চলে আসছেন এই সড়ক দিয়ে গাড়ি চালানোর জন্য। খুব অল্প সময়ে মিরপুর থেকে উত্তরায় চলে আসা যায় এই সড়ক দিয়ে, তাই দিনের বেলায় অনেকে এই সড়কটি ব্যবহার করতে শুরু করেছেন। তবে রাতের বেলায় নিরাপত্তাজনিত কারণে অনেকে এই সড়ক দিয়ে আসতে চান না। যেহেতু এই সড়কের আশেপাশের এলাকাগুলো অনেকটাই ফাঁকা, তাই নিরাপত্তা ঝুঁকিতে অনেকেই এই সড়কটি অ্যাভয়েড করতে চান। কিন্তু যখন মেট্রো রেল পুরোদমে চলতে শুরু করবে তখন কিন্তু এই রুটে যাতায়াত করা গাড়ির সংখ্যাও বেড়ে যাবে, ফলে নিরাপত্তা ঝুঁকিটাও অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, আমরা উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনে চলে এসেছি। এটি একটি আইকনিক স্টেশন। স্টেশনের নিচ দিয়ে সড়কপথ করা হয়েছে 3 করে মোট 6 লেনের। এই উত্তরা সেন্টার স্টেশনের মতো মোট আইকনিক স্টেশন থাকছে মেট্রো রেলের 3টি। অনেকেই মেট্রো রেলের উড়ালপথ এবং এই নান্দনিক সড়কটি ঘুরতে এদিকটায় চলে আসছেন। মেট্রো রেলের এই নিচের সড়কটি যেমন উত্তরা এবং মিরপুরের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি করেছে, তেমনি এই সড়কের মাধ্যমে যাতায়াত করা মেট্রো রেল স্টেশনে যাত্রীদের যাত্রা হবে আরামদায়ক এবং মসৃণ। আমরা এই মুহূর্তে এগিয়ে চলছি মেট্রো রেলের প্রথম স্টেশন অর্থাৎ উত্তরা উত্তর স্টেশনের দিকে। সামনেই দেখা যাচ্ছে মেট্রো রেলের প্রথম স্টেশন। এদিকটায় মিডিয়ানের নান্দনিকতা ছড়াচ্ছে বাহারি সব ফুল। এটি মেট্রো রেলের 1 নম্বর স্টেশন অর্থাৎ উত্তরা উত্তর স্টেশন। মেট্রো রেলের উদ্বোধন হয়েছে প্রায় 1 মাস হয়ে এলো। এরপরও এই স্টেশনের আশেপাশের এলাকাগুলো এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে দেখতে ভালোই লাগছে।
এই স্টেশনের নিচের দিকটায় সৌন্দর্য বর্ধনের জন্য গাধা সহ নানা ধরনের ফুল লাগানো হয়েছে। সামনের দিকেই মেট্রো রেলের ডিপো এরিয়া। আমরা দেখতে দেখতে উত্তরায় চলে এসেছি। এদিক থেকে উত্তরায় যে কোনো সেক্টরে খুব সহজেই যাওয়া আসা করা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিন। এতে করে আমাদের যে কোনো নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ মেট্রো রেলের ডিপো এরিয়া থেকে বিদায় নিচ্ছি। আশা করছি ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই তিন দায়িত্ব পালন করার কারণে ইসলাম ধর্মের মধ্যে পরিবর্তন বিকৃতি খুব বেশি করা